বসন্ত উৎসব। বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায়, টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের কন্যা ওড়ে দাঁড়, রাধাচূড়ার মতন আছে স্বর্ণগুড়ি কার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগুনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর এমন শোভা হলে, অমর গাছের ডালে সোনা ঝাল মলকিয়ে মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল। দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল। বিদেশি এক অতীত এলো, সাকিন মাদুরাই, নামখানি তার ছায়াতন রূপের সীমানায়। রুদ্রপলাশ নামটি বস্ত কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনি তোর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল পেতে। কিংসুকে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালি সজ্জা নিল কেড়ে। ফেললো ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল। পথের ধুলোয় লুকিয়ে দিল সদ্য ফোটা ফুল। বংশলীলা শুরু করে উধাও হল শেষে, কেন এমন দুঃখ হইল হাসি খুশির দেশে। আসলে কি এমনি করেই জীবন ধারা বল, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার পর। ফুল ফোটানোর সময় আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ উঠবে না আকার, রাত পোহালেই উঠবে পড়ে কৃষ্ণচূড়ার ডাল। কিংসুকে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেগে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসব। ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসব।